বন্ধুরা আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এই নোটিশটা প্রত্যেকটি আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। আস্তে আস্তে প্রত্যেকটা আরআরবিতে তোমরা দেখতে পাবে। এখানে 1/11/2024 একদম কারেন্ট, জাস্ট কিছুক্ষণ আগেই এই নোটিশটা রিলিজ করেছে। নোটিশে কি কি বলা হয়েছে সম্পূর্ণ ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করব। তোমরা দেখো এখানেই তোমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মিনিস্ট্রি অফ রেলওয়েজ, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ আরআরবির তরফ থেকে এখানে যেটা বলা হয়েছে, টেন্টেটিভ এক্সাম শিডিউল 1/2024 এলপি, 1/2024 আরপিএফ এসআই, 2/2024 টেকনিশিয়ান, 3/2024 জেই সিএমএ মেটালুর্জিক্যাল সুপারভাইজার। তো দেখো এখানে তোমাদের ফার্দার টু দ্য নোটিশ ডেট, এখানে দেখো 24শে অক্টোবর 2024 টেন্টেটিভ এক্সাম শিডিউল জারি করেছে, যেখানে দেখো তোমাদের সিএন 1/2024 এলপি পোস্টের জন্য তোমাদের এই যে ডেটগুলো 25শে নভেম্বর, 26শে নভেম্বর, 27শে নভেম্বর, 28শে নভেম্বর আর 29শে নভেম্বর, অর্থাৎ 25 থেকে আপ টু 29 তারিখ পর্যন্ত নভেম্বরের মাসের তোমাদের CBT 1 কন্ডাক্ট হবে। এখানে আরপিএফ 1/2024 আরপিএফ এসআই এর জন্য যে ডেটটা সেটা হচ্ছে 2রা ডিসেম্বর থেকে শুরু হবে, 3রা ডিসেম্বর, তারপরে 9ই ডিসেম্বর, তারপরে হচ্ছে 12ই ডিসেম্বর। 2/2024 টেকনিশিয়ানের জন্য 18ই ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত এক্সাম চলবে। তারপরে হচ্ছে তোমাদের 23শে ডিসেম্বর, 24শে ডিসেম্বর, তারপরে 26শে ডিসেম্বর, 28শে ডিসেম্বর এবং 29শে ডিসেম্বর এক্সাম হবে। এর পরবর্তী হচ্ছে তোমাদের CN 3/2024 জেই অ্যান্ড আদার্স, যেখানে দেখতেই পাচ্ছ 13ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর এবং 17ই ডিসেম্বর তোমাদের CBT 1 কন্ডাক্ট হবে। অর্থাৎ এটা বোঝাই যাচ্ছে রেল এই বছরের মধ্যেই কিন্তু রেল এই যে পোস্টগুলো, যে এলপি, এসআই, টেকনিশিয়ান এবং জেইর পোস্টগুলোর কিন্তু তোমাদের CBT 1 কিন্তু কন্ডাক্ট করে নিচ্ছে। অর্থাৎ কোনো না কোনো রকমভাবে রেল কিন্তু একটা শিডিউল ম্যাপ করে রেখে দিয়েছে যে এইভাবেই কিন্তু রেল প্রতি বছর রিক্রুটটা করবে। যাকে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু এই সব পোস্টগুলোর কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। এবং যারা পরবর্তী এনটিপিসির জন্য ওয়েট করছো, তোমাদের এনটিপিসি কিন্তু তোমাদের মার্চ মাস নাগাদই কিন্তু এনটিপিসি শুরু হয়ে যাবে, ঠিক আছে। মার্চ থেকে এপ্রিল কিন্তু তোমাদের CBT 1 কিন্তু তোমাদের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী দেখো তোমাদের এখানে যেটা বলা হয়েছে, লিঙ্ক ফর ভিউইং দ্য এক্সাম সিটি ডেট অ্যান্ড ডাউনলোডিং দ্য ট্রাভেলিং অথরিটি, যারা SC/ST ক্যান্ডিডেট তারা 10 ডেজ প্রায়র টু দ্য এক্সাম ডেট, যা এক্সাম ডেট থাকবে তার 10 দিন আগেই কিন্তু তোমরা সেটা পেয়ে যাবে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এরপরে বলছে যে কল লেটার, সেগুলো কিন্তু তোমরা 4 দিন আগেই কিন্তু ডাউনলোড করতে পারবে। কল লেটার, সিটি ডেট, যেটা ইন্টিমেশন লিঙ্ক তোমাদের দেওয়া হবে। যারা আরআরবির apply.government.in এ এখনও পর্যন্ত যারা তোমরা রেজিস্ট্রেশন, বায়োমেট্রিক রেজিস্ট্রেশন যারা এখনও করোনি তারা কিন্তু করে নিতে পারো। আর যাদের করা আছে তাদের নতুন করে করার কোনো প্রয়োজন নেই। তো এই হলো একটা নোটিশ, যেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আমি বলবো প্রত্যেকের জন্য খুবই একটা ভালো নিউজ। কারণ এই যে প্রসেসগুলো যেগুলো হচ্ছে, এদের যদি তোমাদের রিক্রুটমেন্ট যদি এই রকম ধারাতে যদি চলতে থাকে, তাহলে পরবর্তী যেসব পোস্টগুলোর বাকি আছে, মানে এনটিপিসি থেকে শুরু করে বা আদার্স যেগুলো বাকি আছে, যেমন কনস্টেবল বাকি আছে, আরপিএফ কনস্টেবল, সেগুলোরও কিন্তু এবার তোমাদের পরবর্তী পালা কিন্তু তাদেরও থাকবে এবং পরবর্তী তাদেরও কিন্তু এক্সামের ডেট কিন্তু ডিক্লেয়ার হয়ে যাবে। অর্থাৎ প্রস্তুতির ওপর এবার বেশি করে কিন্তু নজর দাও, কারণ সময় কিন্তু বেশি নেই, কারণ সময় দেখতে দেখতে কিন্তু চলে যাচ্ছে। তো এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমার চ্যানেলের মেন মোটো থাকে তোমাদের কাছে বিভিন্ন ধরনের অথেন্টিক ইনফরমেশন প্রোভাইড করা। তো এখনের মতো এটুকুই, টাটা।